আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ট্যান্ডার্ডের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছে আপনাদের জন্য। চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। আপনারা দেখেন দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একদম দেখেন গোল্ড, যেটা গোল্ডেন মালটা একদম 100% গোল্ড। এটা দেখেন আরেকটা কালার দেখেন, এটা উডেন কালার। আসলে যাদের যে কালারটা পছন্দ, উডেন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু নতুন আসছে, উডেন কালারের এই কালারটা। এটা হচ্ছে পাক পাঞ্জাবের ইম্পিরিয়াল একটা ফ্যান। আপনারা দেখেন এটা কিন্তু চার পাখার, 1 2 3 4। এটা কিন্তু কমপ্লিট অ্যালুমিনিয়াম, দেখেন পাখা কিন্তু কমপ্লিট অ্যালুমিনিয়াম পাখা এবং গোল্ডেন কালার। আপনারা যখন লাইটে নিচে নেবেন, এক এক লাইটের নিচে এক এক ধরনের কালার দিবে। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলি দেখেন, ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর এবং এই ডিজাইনে কিন্তু স্ক্রু লাগানো আছে, যে কারণে কিন্তু কোনো সময় এটা খুলবে না এবং শব্দ হবে না। সো ভিউয়ার্স, প্রত্যেকটা ফ্যান কিন্তু 100% কপার ওয়্যারের এবং 100% অ্যালুমিনিয়ামের। পাখাটা কিন্তু 100% অ্যালুমিনিয়ামের এবং এটা দেখেন, আপনারা দেখেন এখানে থেকে দেখেন, এটা কিন্তু পিওর কপার ওয়্যার, 2024, মেড ইন পাকিস্তান, নাজির ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটা কিন্তু দেখেন সাইডে কিন্তু ডিজাইনটা কিন্তু দেখেন, সাইডের ডিজাইনটা কিন্তু একদম গোল্ডের ডিজাইন দিয়েছে। সো একদম রাজকীয় চার পাখার সিলিং ফ্যান। যারা আসলে এই রাজকীয় চার পাখার সিলিং ফ্যানটা কিনতে চান, তারা অবশ্যই পাক পাঞ্জাব সুপারের ইম্পিরিয়াল এই মডেলটা নিতে পারেন। এই ফ্যানটা কিন্তু দুইটা কালারের হয়, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে উডেন কালার। দুইটা কালারই কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মেড ইন পাকিস্তানের এই ফ্যানটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা ফ্যান এবং দেখতে কিন্তু অনেক সুন্দর। এই 56 ইঞ্চি ফ্যানটা কিন্তু 100% কপার ওয়্যারের এবং মেড ইন পাকিস্তান। দেখেন 100% কপার ওয়্যার গ্রান্টেড ফ্যান। এটা কিন্তু আইএসও, মানে এটা আইএসও সার্টিফিকেট প্রাপ্ত কোম্পানি। কিন্তু এই কোম্পানির কিন্তু এই পাক পাঞ্জাবে কিন্তু অনেকগুলি সিলিং ফ্যান আমরা কিন্তু এখন সেল করতেছি। প্রত্যেকটা ফ্যানই কিন্তু ভালো চলতেছে। দেখেন এগুলি কিন্তু এইটা পাক পাঞ্জাবের, এইটা পাক পাঞ্জাবের, এইটা কিন্তু পাক পাঞ্জাবের। এটারও 3টা কালার আছে, এটারও 3টা কালার আছে। মোটামুটি পাক পাঞ্জাবের কিন্তু অনেকগুলি সিলিং ফ্যান আমাদের কাছে আছে, পাকিস্তানি অনেক সিলিং ফ্যান আমাদের কাছে আছে। প্রত্যেকটা সিলিং ফ্যানই কিন্তু মেড ইন পাকিস্তান। বিশেষ করে আমরা আপনাদেরকে একটা জিনিস ইনশিওর করতে চাইতেছি, স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে যে প্রোডাক্টটা পাকিস্তানের, ওটা পাকিস্তানি বলবে। ওটা খোদাই করা থাকুক আর খোদাই করা না থাকুক, যেটা খোদাই করা আছে আমরা খোদাই করে বলবো, যেটা অরিজিনাল পাকিস্তান এটা অরিজিনাল পাকিস্তানি বলবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স কিন্তু অনেক পুরনো একটা শপ। এই শপটা কিন্তু নিউ মার্কেটে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। 1978 সাল থেকে নিউ মার্কেটে কিন্তু এই স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স শপটা আছে। সো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় আপনাদেরকে অথেন্টিক এবং যে প্রোডাক্টটা যেরকম ওরকমই বলার। সো আপনারা ইম্পিরিয়াল মডেলের পাকিস্তানি সিলিং ফ্যান যদি নিতে চান, চার পাখার এই ফ্যানটা নিতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স 409 নিউ মার্কেট, ঢাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা এই ফ্যানটা চার পাখার এই ফ্যানটা স্ক্রিনশট দিবেন অথবা গোল্ডেন কালারটা স্ক্রিনশট দিবেন। যেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় এটা পৌঁছায় দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কালারটা নেবেন ওই কালারটাই আমাদেরকে জানাবেন, আমরা আপনার ঠিকানায় পৌঁছায় দেবো। ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্টে পৌঁছে দিতে পারবো। স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। এই প্রোডাক্টটা আসলে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, দেখতে সুন্দর এবং ভালো বাতাস। সো এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসেন। সো ভিউয়ার্স, পাক পাঞ্জাব ইম্পিরিয়াল এই মডেলের ফ্যানটা কিন্তু দুটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি নিতে চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স 409 নিউ মার্কেট, ঢাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্ট আমরা পৌঁছে দিতে পারবো। ভিউয়ার্স, দেখেন এই মডেলের দুইটা কালার আর কি। এটা এন্টিক কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এন্টিক কালার এবং গোল্ডেন কালার, দুটো কালারই কিন্তু আপনারা নিতে পারেন। সো এন্টিক কালারটা আমার কাছে বেশি সুন্দর লাগতেছে। আসলে যাদের ডেকোরেশন যেরকম, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশনে আপনাদের যে কালারটা পছন্দ হয় এই ফ্যানটা নিতে পারেন। ভিউয়ার্স, স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট, সবার থেকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটার আমরা একটা প্রাইস দেবো, এটা কিন্তু স্বল্প সময়ের জন্য। ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আপনারা যদি নিতে চান, এই ফ্যানটা আর কি ইম্পিরিয়ালের এই ফ্যানটা দুটোটা কালারের এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 7,800 টাকা। ভিউয়ার্স, আপনারা পাচ্ছেন পাকিস্তানি 20 বছরের ওয়ারেন্টি সহ এই ফ্যানটা পাচ্ছেন 7,800 টাকায়। প্রত্যেকটা ফ্যানের সাথে আপনাদের কাছে একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে। এটা 20 বছরের সার্ভিসিং ফ্রি থাকবে আপনাদের জন্য। 7,800 টাকায় পাচ্ছেন 20 বছর সার্ভিসিং ফ্রি, দুইটা ফ্যান এবং রাজকীয় সিলিং ফ্যান। ভিউয়ার্স, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন ভিডিও আপলোড করতে পারবো। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।